Assalamualaikum everyone, this is Swapnil from Unbox and welcome to another brand new video. Wavefun G100 মার্কেটে বেশ পপুলার ছিল এবং একদম রিসেন্টলি Wavefun আরও একটি ইয়ারবাড নিয়ে এসেছে Wavefun Star. Wavefun Star এই ইয়ারবাডটি অলরেডি মার্কেটে বেশ ভালোই হাইপ ক্রিয়েট করেছে এবং এটার বেশ কিছু রিজনও রয়েছে। যেমন এটাতে ইউজ করা হচ্ছে ব্লুটুথ ভার্সন 5.2 প্লাস রয়েছে মাইক্রোফোনে ENC অ্যালগরিদম। নট অনলি দ্যাট, তারা এটাতে দিয়েছে গেমিং মোডও। Wavefun ক্লেম করতেছে 65 মিলিসেকেন্ড এটা প্রোভাইড করবে গেমিংয়ে। ডেফিনেটলি উইল চেক ইট। অলসো এটার বিল কোয়ালিটি, র মাইক্রোফোন কোয়ালিটি, এভরিথিং আমরা চেক আউট করবো। সো ওয়াচ দ্য ভিডিও টিল দ্য এন্ড। বাই দ্য ওয়ে, থ্যাংক ইউ সো মাচ Wavefun ফর সেন্ডিং দিস রিভিউ ইউনিট টু আস। ডোন্ট ওয়ারি গাইজ, আমি আমার সম্পূর্ণ অনেস্ট ওপিনিয়ন দিব আমাদের প্রত্যেকটি ভিডিওর মতো। সো ডোন্ট ওয়ারি অ্যাট অল। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। ওকে, হচ্ছে আমাদের Wavefun Star ইয়ারবাডটির প্যাকেজিং। এজ ইউজুয়াল Wavefun-এর টিপিক্যাল আনবক্সিংয়ে আমরা পেয়েছি এখানে। প্রথমেই পাচ্ছি দ্য মেইন থিং, Wavefun Star ইয়ারবাড। তার নিচের কম্পার্টমেন্টে পাচ্ছি আমরা ফিউ ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস, দেন একটি শর্ট লেন্থের টাইপ সি চার্জিং কেবল, অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট, ইউজার ম্যানুয়াল। ওকে, এই হচ্ছে আমাদের ওভেল শেপের Wavefun Star-এর চার্জিং কেস। চার্জিং কেসটি ফুল গ্লসি কালারের এবং অলরেডি দেখতে পাচ্ছেন হাতে নেয়াই মাত্র অনেক বেশি ফিঙ্গারপ্রিন্ট এইটার গায়ে পড়তেছে। সো এটা ক্লিন রাখতে আপনার কতটুকু হেলসেল হতে পারে তা এখান থেকে আইডিয়া করতে পারেন। চার্জিং কেসটির সামনে রয়েছে Wavefun-এর ব্র্যান্ডিং করা, তার ঠিক নিচে রয়েছে একটি টাইনি এলইডি ইন্ডিকেটর, এন্ড বটমে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট। অবশ্যই সব ইয়ারবাডে থাকা উচিত। চার্জিং কেসটির লিডও বেশ স্ট্রং অ্যান্ড সলিড, ক্লোজের সময় বেশ ট্যাকটাইল একটা সাউন্ড ক্রিয়েট করে, যা আমার কাছে অলওয়েজ অনেক প্লিজিং মনে হয়। বাই দ্য ওয়ে, আজকের এই ভিডিওতে লাইকের এম রাখতেছি 200 লাইক। আই হোপ আপনারা কমপ্লিট করে দিবেন। প্লিজ লাইকের এমটা কমপ্লিট করে দেন। সো চার্জিং কেসটির ওভারঅল যে বিল কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি তা যে কোনো 2000 টাকার ইয়ারবাডের সাথে কম্পেয়ারেবল। নাও দ্য ইয়ারবাডস। চার্জিং কেসের সাথে ইয়ারবাডসগুলোর ম্যাগনেটিক কানেকশনও মোটামুটি স্ট্রং ছিল, আর একটু স্ট্রং হলে আরও বেটার হতো। বাট ডোন্ট গেট মি রং, আমি অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, চার্জিং কেস থেকে একটুও মুভ হয়নি। সো ওয়েল ডান Wavefun। বাট স্যাডলি ইয়ারবাডসগুলোর লুকস আমার কাছে খুব একটা প্লিজিং মনে হয়নি। খুবই সিম্পলি তারা ডিজাইন করেছে। আই থিঙ্ক অন্য কোনো ডিফারেন্ট কালারের কিছু অ্যাকসেন্ট তারা প্রোভাইড করতে পারতো। আর চার্জিং কেসের মতো ইয়ারবাডসগুলোর বিল কোয়ালিটি আমার কাছে বেশ সলিড মনে হয়েছে। 1300 টাকার একটি ইয়ারবাডে এই ধরনের বিল কোয়ালিটি অনেস্টলি আনবিলিভেবল। নাও দ্য কানেক্টিভিটি অ্যান্ড পেয়ারিং। Wavefun Star-এ ইউজ করা হয়েছে বিল্ট ইন দ্য লেটেস্ট ব্লুটুথ 5.2, যেটা হেল্প করে লো পাওয়ার কনজাম্পশনে এবং স্টেবল সিগন্যাল কানেকশনে। পেয়ারিংয়ে আমার কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। চার্জিং কেসের লিডটা খুললেই পেয়ারিং মোডে চলে যায়, অলসো অটো কানেক্টও হয়ে যায় শুধুমাত্র চার্জিং কেস খুললে। আই রিয়েলি লাইক দ্য ফিচার, ইটস রিয়েলি কনভিনিয়েন্ট। আর অটো কানেকশনের স্পিডটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর ইনডোর কন্ডিশনে আমি 10-11 মিটারের মতো বেশ স্টেবল রেঞ্জ পাচ্ছিলাম, হুইচ ইজ রিয়েলি কুল। নাও দ্য ফিটিং অ্যান্ড কমফোর্ট। Wavefun Star ইয়ারবাডসগুলোর ওয়েট বেশ লাইট। আমার ইয়ারে স্টোক ইয়ার টিপস দিয়ে বেশ ভালো করে ফিট হয়েছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। আর লাইট ওয়েট হওয়ার কারণে লং সেশন ইউজও বেশ কমফোর্টেবল ছিল। সো ফিটিং ওয়াইজ আমি খুশি থাকলেও নয়েজ আইসোলেশনটা একটু বেটার হতে পারতো। ইয়ারফোনটি পরে থাকা অবস্থায় বাইরের নয়েজ আরও ব্লক করতে পারলে ইয়ারফোনটি আরও অনেক এনজয় করা যেত। নাও দ্য মাইক্রোফোন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, চলুন আমরা Wavefun Star-এর বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটিটা লিসেন করে আসি। ওকে, এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে Wavefun Star-এর বিল্ট ইন মাইক্রোফোন থেকে এবং আমার বাসার নর্মাল কন্ডিশনে বর্তমানে শুট করতেছি, যাতে আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারেন ইনডোর কন্ডিশনে এইটার বিল্ট ইন মাইক্রোফোন কি ধরনের আপনাদেরকে সাপোর্ট দিতে পারে। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এইটার বিল্ট ইন মাইক্রোফোনের ক্লিপ আপনাদের কাছে কি ধরনের লেগেছে। নাও দ্য টাচ প্যানেল। এইটা টাচ প্যানেলে তারা এভরিথিং ইনক্লুড করেছে। সিঙ্গেল ট্যাপে মিউজিক প্লে পজ হয়, ডাবল ট্যাপ করলে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ হয়, 3 সেকেন্ড হোল্ড করে ধরে রাখলে মিউজিক নেক্সট প্রিভিয়াস হয়, আর রাইট ইয়ারবাডে 3টা ট্যাপ করলে গেমিং মোড অথবা মিউজিক মোডে সুইচ হয়। অ্যান্ড অনেস্টলি স্পিকিং, এইটা টাচ প্যানেল এত সুন্দর করে ওয়ার্ক করে এই প্রাইসে আনবিলিভেবল। সো ফার Wavefun Star শাইনিং লাইক রিয়েল স্টার। নাও দ্য ব্যাটারি ব্যাকআপ। Wavefun Star-এর চার্জিং কেসে দেওয়া হচ্ছে 350 mAh এর ব্যাটারি এবং ইচ ইয়ারবাডে দেওয়া হচ্ছে 40 mAh এর ব্যাটারি। ইয়ারবাডসগুলো ওয়ান সিঙ্গেল ফুল চার্জে ব্যাকআপ দিয়ে থাকে অ্যারাউন্ড 3.5 থেকে 4 ঘন্টার মতো, যা আমার কাছে একটু কম মনে হয়েছে। আর ইয়ারবাডসগুলো চার্জিং কেস থেকে আপনি চার্জ করতে পারবেন টোটাল 4 টাইমস। সো অল টুগেদার আপনি অ্যারাউন্ড 15 to 16 আওয়ার্সের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। নাও দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ দিস ভিডিও, দ্য সাউন্ড কোয়ালিটি। খুবই সিম্পলি আপনাদেরকে এটার সাউন্ড নিয়ে বলবো।
যারা বেস লাভার আছেন 1200 থেকে 1500 টাকার মধ্যে একটি ইয়ারবাড খুঁজতেছেন যেটা থেকে শুধুমাত্র বেসই এনজয় করবেন, ডেফিনেটলি তারা ওয়েবফান স্টারকে ইগনোর করতে পারবেন না। একদম বিয়েবাড়ির বুম বুম বেস আপনারা এটা থেকে এনজয় করতে পারবেন। বাট এক্সেসিভ বেসের কারণে এইটার মিড সেকশন খুবই মাটি শোনা যায়। বেসের কারণে মিউজিকের ভোকাল অনেকটা পিছনে পড়ে যায়, যার কারণে খুব একটা ক্লিয়ারলি লিসেন করা যায় না। সেম গোজ টু দ্য ট্রেবলে খুব একটা স্পার্ক নাই। যারা ট্রেবল হেডস আছেন তারা ডেফিনেটলি এটা এনজয় করবেন না, বাট আপনি যদি বেস লাভার হয়ে থাকেন ইউ উইল ডেফিনেটলি এনজয় দিস। আর এইটার সেপারেশন প্রাইস অনুযায়ী বেশ ডিসেন্ট ছিল, আর সাউন্ড স্টেজ নিয়ে বলতে গেলে ইটস নট আপ টু দ্য মার্ক। অনেস্টলি স্পিকিং এই প্রাইসে আপনি খুব ওয়াইড সাউন্ড স্টেজ আশা করতে পারবেন না। This is gaming mode on. This is gaming mode off. সো ইউটিউবে লেটেন্সি অ্যান্ড গেমিংয়ের লেটেন্সি তো আপনারা দেখলেনই। ওয়েবফান যে ক্লেম করতেছিল 65 মিলিসেকেন্ড, এইটা থেকে অনেক অনেক বেশি। সো আমি আপনাদেরকে এইটা গেমিংয়ে তো অবশ্যই রেকমেন্ড করছি না। সো গেমাররা এটা পারচেজ না করাই বেটার হবে। সো ইন মাই অপিনিয়ন 1200 থেকে 1500 টাকার মধ্যে যারা একটি বেসি ইয়ারবাড খুঁজতেছেন তাদের জন্য ওয়েবফান স্টার অনেক আইডিয়াল। এইটার যে বিল কোয়ালিটি দেওয়া হচ্ছে এই প্রাইস সেগমেন্টে তার রিয়েলি অ্যাডমায়ার করার মতো। প্লাস এইটার মাইক্রোফোনও বেশ ভালোভাবে কাজ করেছে। সো যারা বেসি মিউজিকগুলো লিসেন করে থাকেন তাদের জন্য ওয়েবফান স্টার হতে পারে রিয়েল স্টার। আশা করি ওয়েবফান স্টার এই ইয়ারবাডটির ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি কোনো কিছু মিস করে থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।